চলো বন্ধুরা, শুরু করা যাক একটা নতুন ভিডিও। আজ আমরা জানবো ইঞ্জিন নকিং কাকে বলে ও এই ইঞ্জিন নকিং এর যেসব ক্ষতিগুলি এবং তা আমরা কিভাবে কমাতে পেরেছি। এই ইঞ্জিন নকিংটা ভালোভাবে বোঝার জন্য আমরা একবার 4 স্ট্রোক স্পার্ক ইগনিশন ইঞ্জিন কিভাবে কাজ করে সেটি একবার দেখে নেব। এই 4 স্ট্রোক পেট্রোল ইঞ্জিন 4টে সাইকেলের মাধ্যমে সম্পূর্ণ কম্বাশনটি কমপ্লিট করে। সেই সাইকেলগুলি হলো সাকশন স্ট্রোক। এই সাকশন স্ট্রোকের সময় পিস্টন টিডিসি থেকে বিডিসির দিকে যায় এবং এই সময় এয়ার ফুয়েল মিক্সচারটা সিলিন্ডারের মধ্যে প্রবেশ করে। কম্প্রেশন স্ট্রোক, এই সময় পিস্টন বিডিসি থেকে টিডিসির দিকে যায় এবং এয়ার ফুয়েল মিক্সচারটাকে কম্প্রেস করা হয়। পাওয়ার স্ট্রোক, এই স্ট্রোকে পিস্টন টিডিসি থেকে বিডিসির দিকে যায়। এই পাওয়ার স্ট্রোকের জন্য আমরা ইঞ্জিন থেকে শক্তি পাই। সর্বশেষ এক্সস্ট স্ট্রোক, এই সময় পিস্টন বিডিসি থেকে টিডিসির দিকে যায় এবং কম্বাশনের ফলে উৎপন্ন ধোঁয়া এক্সস্ট পোর্ট দিয়ে বাইরে বার হয়ে যায়। এই 4টে স্ট্রোকের মাধ্যমে আমাদের 4 স্ট্রোক পেট্রোল ইঞ্জিন কাজ করে। এবার যখন কম্প্রেশন স্ট্রোক হয় তখন পিস্টন এর মাধ্যমে এয়ার ফুয়েল মিক্সচারটা কম্প্রেস করা হয়, যার কারণে ওই এয়ার ফুয়েল মিক্সচারটা অনেক বেশি পরিমাণ গরম হয়ে যায়। এই অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণে এয়ার ফুয়েল মিক্সচারটা কম্প্রেশন স্ট্রোকের শেষের দিকে নিজে নিজে জ্বলতে থাকে। এইবার যখন স্পার্ক প্লাগের মাধ্যমে এয়ার ফুয়েল মিক্সচারটাকে জ্বালানো শুরু করে, এই যে এয়ার ফুয়েল মিক্সচারটা কম্বাশন চেম্বারের মধ্যে 2 জায়গায় আগুন লাগলো, ওই 2 জায়গায় আগুন লাগার কৌশলকে বা প্রসেসকে আমরা ইঞ্জিন নকিং বলি। এই ইঞ্জিন নকিং প্রথম লক্ষ্য করেছিল হ্যারি রিকার্ডো তার একটি এয়ারক্রাফট ইঞ্জিনের মধ্যে। এবার আমরা আলোচনা করব এই ইঞ্জিন নকিং কেন হয়। ইঞ্জিন নকিং এর প্রধান কারণ হলো ওভারহিটিং বা অতিরিক্ত গরমের কারণে। তাই শীত প্রধান দেশগুলিতে ইঞ্জিন নকিং হয় না। নাম্বার 2, লো অকটেন ফুয়েল। লো অকটেন ফুয়েলের কারণেও ইঞ্জিন নকিং হয়ে থাকে। মানে পেট্রোলের সঙ্গে যদি অকটেনের পরিমাণ কম থাকে, এই অকটেন রেটিং নিয়ে আমার একটি ভিডিও আছে, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। নাম্বার 3, স্পার্ক প্লাগের সমস্যা থাকলে, মানে কারণ কম্প্রেশন স্ট্রোকের সময় এয়ার ফুয়েল মিক্সচারটা সঠিক সময় স্পার্ক প্লাগের মাধ্যমে আগুন লাগে না, যার কারণে স্পার্ক প্লাগের সমস্যা থাকলে এই ইঞ্জিন নকিং হয়ে থাকে। নাম্বার 4, কার্বন ডিপোজিট, অর্থাৎ সিলিন্ডারের আশেপাশে যদি অনেক বেশি পরিমাণ কার্বন জমে থাকে, যার কারণে তখন আর কম্প্রেশন রেশিওটা ঠিক থাকে না, তখন কম্প্রেশন রেশিওটা অনেক বেড়ে যায়, যার জন্য ইঞ্জিন নকিং হয়ে থাকে। এই ইঞ্জিন নকিং এর জন্য যেসব ক্ষতিগুলি আমাদের ইঞ্জিনে হয়ে থাকে সেইগুলি হলো গাড়ির ফুয়েল এফিসিয়েন্সি ও টর্ক অনেক কমে যায়, পিস্টন সিলিন্ডার ও ভালভ প্রচুর পরিমাণে ড্যামেজ হয়, অর্থাৎ এয়ার ফুয়েল মিক্সচারটা সিলিন্ডারের মধ্যে যেসব অংশগুলিতে বা যেসব অংশের সংস্পর্শে আসে সেই সব অংশগুলি সেই সব জায়গাগুলি ছোট ছোট ছিদ্র হয়ে যায়, যার কারণে ওই ইঞ্জিনটির লংজিভিটি বা আয়ু অনেক কমে যায়। এবার আমরা জানবো এই ইঞ্জিন নকিংটা কিভাবে আমরা কমাতে পেরেছি। নাম্বার 1, ওয়াটার ইনজেক্ট সিস্টেমের মাধ্যমে এই ইঞ্জিন নকিংটা আমরা অনেক বেশি কমাতে পেরেছি। কারণ ওয়াটার ইনজেক্ট সিস্টেমটা কি, ওয়াটারকে আমরা ফ্রেশ এয়ারের সঙ্গে ইনলেট পোর্টে ইনজেক্ট করে থাকি, যার কারণে আমরা ইঞ্জিন নকিংটা কমাতে পেরেছি। লিকুইড কুলিং সিস্টেমের মাধ্যমে আমরা ইঞ্জিন নকিংটা অনেক কমাতে পেরেছি। লিকুইড কুলিং সিস্টেমের জন্য আমরা ইঞ্জিনকে অনেক বেশি ঠান্ডা রাখতে পেরেছি তুলনামূলক এয়ার কুলিং এর তুলনায়। আধুনিক গাড়িগুলিতে নক সেন্সর ও ইসিউ ব্যবহার করার কারণে আমরা ইঞ্জিন নকিংটা অনেক অনেক বেশি কমাতে পেরেছি। কারণ যখন ইঞ্জিনের মধ্যে নকিং হয় তখন নক সেন্সর ইসিউকে ইলেকট্রিক্যাল সিগন্যালের মাধ্যমে বলে দেয় যে ইঞ্জিনের মধ্যে নকিং হচ্ছে। তখন ইসিউ ইলেকট্রিক কন্ট্রোল ইউনিট ইগনিশন টাইমিংটা পরিবর্তন করে, অর্থাৎ আগের যে সময় ধরে এয়ার ফুয়েল মিক্সচারটাকে কম্প্রেস করা হচ্ছিল, ইগনিশন টাইমিংটা পরিবর্তন করে কম কম্প্রেসে ওই এয়ার ফুয়েল মিক্সচারটাকে জ্বালিয়ে দেওয়া হয় এবং ইসিউ ইঞ্জেক্টরের মধ্যে আগের থেকে একটু বেশি পরিমাণ ফুয়েল অ্যাড করে দেয় বা দিয়ে দেয়, যার জন্য ইঞ্জিন নকিংটা অনেক বেশি পরিমাণ আমরা কমাতে পেরেছি। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।